হার্টবিটের এই সাউন্ডটা আজকাল প্রায় সব জায়গাতেই শোনা যায়। কোনো সাসপেন্স থ্রিলার, কোনো ইমোশনাল মিউজিক, কোনো হরার মুভি। কিন্তু হার্টে এই সাউন্ডটা জেনারেট হয় কিসের জন্য? দরজা খোলার সময় কোনো আওয়াজ হয় না, আওয়াজটা হয় দরজা বন্ধ করার সময়। আমাদের হার্টেও এইরকম কিছু দরজা আছে। দরজা মানে ভাল্ভ, বাংলায় যাকে বলে কপাটিকা, যেগুলো একদিকে খোলে অন্যদিকে বন্ধ হয়। মানে ব্লাডকে সিঙ্গেল সাইডেড ফ্লো করানোর জন্য যারা দায়ী, সেই ভাল্ভগুলো যতবার বন্ধ হয় ততবার এই আওয়াজটা হয়। তাহলে হার্ট ভালভের কাজ হচ্ছে ব্লাডের সিঙ্গেল ডাইরেকশনাল ফ্লো করানো, আর তোমাদের কাজ সাবস্ক্রাইব করা। বাটনটা এইদিকে, হ্যাঁ এদিকেই।